দেখুন, যখন আপনি হাত দিয়ে সেলাই করেন তখন সুই উপর দিক দিয়ে নিচের দিকে টানতে হয়। এর জন্য সেলাই মেশিনের মতো হাত দিয়ে সেলাই করা প্রায় ইম্পসিবল। কিন্তু যখন সেলাই মেশিন দিয়ে কাপড় সেলাই করা হয় তখন এটি কিভাবে কাজ করে চলুন সুপ্তজ্ঞানের আজকের ভিডিওতে জেনে আসি। দেখুন, সেলাই মেশিন হাতের মতো নয়, বরং এর পেছনে একটি আলাদা মেকানিজম কাজ করে। যখন সুই সুতা নিয়ে নিচে যায় তখন শাটেল সেটি ধরে নিচে ঘুরিয়ে দেয়। এতে সুতার আপ ডাউনের মাঝে একটি গ্রিপ পড়ে যায়। সেলাই করার সময় কাপড়ের নিচে একটি ভাইব্রেটিং ডিভাইস থাকে যা সুইয়ের স্পিড অনুযায়ী কাপড়কে ধাক্কা দিতে থাকে। আচ্ছা, আপনি কি জানেন সেলাই মেশিনের ইনভেনশন কে করেছে? কমেন্ট করে জানাবেন।